রাজ্যের শিল্পমন্ত্রী তথা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে উদ্ধার হলো 20 কোটি টাকা। 21শে জুলাই মঞ্চ থেকে বেচলো দিদি মুড়ি, 21শে জুলাই মঞ্চ থেকে বেচলো দিদি মুড়ি, আর 22শে জুলাই অর্পিতা দিদির ঘর থেকে মিলল 20 কোটির হাড়ি। আর এইগুলো দেখার পর মমতা দি নিজেই নিজেকে বলছে আমি বলার মুখ্যমন্ত্রী। বলেন কি? গ্রেফতার করা হলো পার্থ চট্টোপাধ্যায়কে। ইডি জানিয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে 21 কোটি 20 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। 2500 টাকা। যার শালা, তাই তো ভাবছি 2000 টাকার নোটগুলো কোথায় যাচ্ছে। কি বন্ধুরা, তোমরাও এটাই ভাবছো তো? তো অর্পিতা দি, তুমি এই 21 কোটি টাকা পাইলে কোথা থেকে? এটা কি তাহলে দিদির পার্থ অর্পিতার নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প? শালা, যে রাজ্যের শিক্ষামন্ত্রী চোর সেই রাজ্যের ছেলে মেয়েদের পড়ালেখা করে কি হবে? আরে কেনা क्या चाहते हो? তারাও তো তাহলে পড়ালেখা করে চুরি করা শিখবে। ঠিক বলেছো। রিল্যাক্স, সি ইউ নট ফর মাইন্ড। তো গাইস, চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র মজা দেওয়ার জন্যই বানানো হচ্ছে। এই ভিডিওটা কেউ রাজনীতির চোখে দেখবে না। DJ Bulbul mixing. প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে উদ্ধার হলো 20 কোটি টাকা। এটাই মনে হয় দেখার বাকি ছিল। আমি জানি চাঁদের পাহাড় দেখা যায়, মানে চাঁদের পাহাড় মুভি দেখা যায়, আর এখন দেখতে পাচ্ছি পার্থ কাকুর টাকার পাহাড়। বেকার ছেলেরা টাকার জন্য করতে পারছে না বিয়ে, বেকার ছেলেরা টাকার জন্য করতে পারছে না বিয়ে, আর এই বয়সে পার্থ কাকু দুটোকে নিয়ে এর থেকে দুর্বাঘাসে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া অনেক ভালো ভাই, অনেক ভালো। প্রথমে আমি দেখে ভাবলাম এটা মনে হয় সানি লিওন দাঁড়িয়ে আছে, তারপরে আমি ভালো করে জুম করে দেখলাম এটা তো অর্পিতা লিওন দাঁড়িয়ে আছে। আমার কাছে টাকা নেই বলে আমি হাসতে না পারাই আমার এক্স গার্লফ্রেন্ড যখন আমাকে পথ দেখায় আর আমার কিরাসরা পথ দেখায়, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনি। তাহলে চলো একটা সং শুনে আসা যাক। বিনি টাপা টিনি টানা টুনি চাষা, পার্থ ঘনিষ্ঠ অর্পিতার ঘরে 20 কোটি ঠাসা, লা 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 লা। না ভাই, আমরা জীবনে কি করলাম আমরা জীবনে? এরকম গার্লফ্রেন্ড যদি আমার একটা থাকতো, 21 কোটির দরকার নেই, 21 লাখ টাকা হলেই চলবে। রিল্যাক্স, সি ইউ নট ফর মাইন্ড। 21শে জুলাই কাকু কত খুশি ছিল, আর 22শে জুলাই কাকুর সব শেষ হয়ে গেল, আর কাকুর বাড়ি গাড়ি নারী সব ফাঁস হয়ে গেল। বলো হরি বল, হরি বল। দেখুন দেখুন আপনাদের এই মহান নেতাকে বছরের পর বছর এরা আপনাদের সর্বনাশ করে যাচ্ছে। কাকু এই মোটা ভুঁড়ি নিয়ে এতগুলো গার্লফ্রেন্ড জোগাড় করে নিল, আর তোমরা আমাকে দেখো, আমি জীবনে কি করলাম? একটাও জোগাড় করতে পারলাম না ভাই, একটাও জোগাড় করতে পারলাম না। বেঁচে থেকে লাভ কি বল, তোকে ছাড়া। এই কয়দিন ধরে সব নিউজ চ্যানেলে একটা কথাই শুনছি, 20 কোটি টাকা আর 20 কোটি টাকা। কারণ সব কয়টা চ্যানেলই ভুল বলছে, কারণ ওটা হবে 40 কোটি টাকা, 40 কোটি টাকা। কারণ কাকুর গার্লফ্রেন্ডের হাসিটার দাম হলো আর 20 কোটি টাকা। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, তাহলে মোট 40 কোটি টাকা। অর্পিতা মুখোপাধ্যায়ের
পাশাপাশি আরো এক ঘনিষ্ঠ সন্ধান পাওয়া গিয়েছে, তার নাম মোনালিসা দাস। মোনালিসা তোর হাসিতে বুলাই দিছে দিশা, আমার মোনালিসা। কাকু তুমি একটা সত্যি কথা বলবে, তোমার কটা গার্লফ্রেন্ড, তোমার কটা গার্লফ্রেন্ড? বন্ধুরা চলো এবার কিছু মিম দেখে নেওয়া যাক। অর্পিতা, মোনালিসা এগুলো অতীত, এখন অহনা এসে গেছে। তিনি নদিয়া জেলার একমাত্র সরকারি বিএড কলেজের শিমুরালী সচিদানন্দ কলেজ অফ এডুকেশন হয়ে প্রিন্সিপাল পদে আছেন। তিনি ডক্টর অহনা চক্রবর্তীর পার্থ কাকার তৃতীয় বান্ধবী। এবার শোনো, পার্থ কাকার পঞ্চম বান্ধবী মানসী গোসাই, তো এনার নামে এই ঝাড়গ্রামের 45 একরের রিসোর্ট রয়েছে, কাকায় নাকি বানিয়ে দিয়েছে। ভাবা যায়, আরো কত জায়গায় কত কি করেছে তার ঠিক নেই। রিল্যাক্স, সি ইউ নট ফর মাইন্ড। তোমরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র মজা দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ রাজনীতির চোখে দেখবে না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা করে শেয়ার এবং লাইক করে দাও। তো গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততদিনের জন্য টাটা, বাই বাই।